নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টেস্টি টেবিলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। আর অনেক অনেক ভালো থাকতে গেলে অনেক অনেক ভালো ভালো খাবার দাবারও তো খেতে হবে, তাই তো? তাই আবার চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে, যেটা হলো পাওভাজি। তো চলো বেশি ভাট না বকে শুরু করে দিই আমাদের রেসিপিটা। প্রথমে একটা ফাঁকা গামলে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো গাজর, তারপর গাজরের পেছন পেছন চলে আসলো বিনস দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি কয়েক টুকরো আলু। এরপরে আপনারা ভাবছেন এটা আবার কি? তো এটা হলো শুকনো কড়াইশুঁটি, যা আমার মা স্টোর করে রেখে দেয়, যাতে অসময়ে কড়াইশুঁটি খেতে ইচ্ছা করলে আমাদের চিন্তা না করতে হয়। তো কড়াইশুঁটি দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি ফ্রিজে কুড়িয়ে কাচিয়ে যা সবজি পেয়েছি সব দিয়ে দিয়েছি। ফুলকপি দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর জল দিয়ে আমি বসিয়ে দেবো এটা সেদ্ধ করতে। 8 ঘন্টা লেগেছে আমার এগুলোকে সেদ্ধ করতে। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও সেদ্ধ বসিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আমি জানি আমি যে কটা বাসন নামাবো আমাকে সে কটা বাসন বসে বসে মাজতে হবে, তাই জন্য আমি আর প্রেশার কুকার নামাইনি। মানে একটু কুড়েমি করছিলাম আর কি। যাই হোক, আমার মতো কুড়েমি কিন্তু আপনারা করবেন না, আপনারা কিন্তু প্রেশার কুকারেই সেদ্ধ করবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হবে আর খুব ভালো হবে। তো এখানে কড়াইশুঁটির কালারগুলো একটু ফ্যাকাশে লাগছে, বাট টেস্ট কিন্তু একই হয়। যাই হোক, সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এইগুলোকে আমি আমার জীবনে যত জোর কামিয়েছি সমস্ত জোরকে কাজে লাগিয়ে ভালো করে এদিক ওদিক সেদিক করে চেপে চুপে পুরো ভর্তা বানিয়ে ফেলবো। ভর্তা বানাতে আমরা বাঙালিরা কিন্তু এক্সপার্ট, কি তাই তো? সে মানুষের হোক কিংবা খাবারেরই। আই এম জাস্ট কিডিং। যাই হোক, আমি কিন্তু এগুলোকে গামলাতে স্ম্যাশ করছি, কারণ কড়াইতে সব মশলার সাথে স্ম্যাশ করতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তাই কড়াইতে যাতে বেশি কষ্ট না করতে হয়, তাই বেশিরভাগটাই আমি গামলাতে স্ম্যাশ করে নিচ্ছি। তো আমাদের স্ম্যাশের পর্ব শেষ হয়ে গেলে আমরা চলে যাবো সোজা কড়াইতে। কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল, আর সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি বাটার। বাটার ছাড়া পাওভাজি তো অসম্পূর্ণ, এটা আমরা সবাই জানি। বাটার আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। একদম ঝুড়ি ঝুড়ি কিচিমিচি করে পেঁয়াজ কেটে নিয়েছি আমি। এবার সেগুলিকে হালকা বাদামি করে ফ্রাই করবো। পেঁয়াজ ফ্রাই করতে করতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আজকে আমার কাছে স্ট্যান্ড ছিল না, এক হাতে ভিডিও আর আরেক হাতে রান্না করতে হচ্ছে, তাই ভিডিওটি একটু অন্যরকম লাগছে। আমি জানি আপনারা অনেক ভালো এভাবেই অ্যাডজাস্ট করে নেবেন, হি। তো এরপরে দিয়ে দিয়েছি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম কিন্তু সেদ্ধতেও দেওয়া যায় সব সবজিগুলোর সাথে। যার যেভাবে ইচ্ছা ক্যাপসিকাম দেবেন গাইজ, দেওয়া নিয়ে কথা। এর মধ্যে কিন্তু টমেটোও দেওয়া যায়, আমার ঘরে যেহেতু টমেটো ছিল না তাই আমি দিইনি। তো পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এর মধ্যে নুন, আর একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প করেই দিয়েছি। তারপরে দিলাম ধনে গুঁড়ো, আর ধনে গুঁড়োর সাথে সাথে চলে আসলো জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো হলো দুই বেস্ট ফ্রেন্ড, যে যেখানে যে অপরজন পেছন ঠিক চলেই যায়। তো এরপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, যে যেরকমভাবে ঝাল খাবে সে সেরকমভাবে দেবে। এবার সমস্ত মশলাগুলো দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কুড়িয়ে একসাথে ভাজবো। আবার নিজের হাতের পাওয়ারকে কাজে লাগিয়ে এদিক ওদিক সেদিক এপাশ ওপাশ থাপাশ করে মশলাগুলোকে কষাতে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পাওভাজি মশলা। আমি একটা এভারেস্টের ছোটো প্যাকেটের 1 প্যাকেট মশলা ইউজ করেছি। পাওভাজি মশলা কিন্তু একটু বেশি করেই দিতে হয়। আবার সব মশলাগুলোকে মিলিয়ে মিশিয়ে এক করে ঘন ঝনঝন করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সুন্দর করে কষাতে হবে। আর ভালো মতো কষানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে সেই ভর্তাটা, মানে আমরা সেদ্ধ সবজিগুলোকে যে স্ম্যাশ করে রেখেছিলাম সেই সবজিগুলো। তার মধ্যে দিয়ে দিতে হবে সবজি সেদ্ধ করে যে জল বেরিয়েছিল সেই জল দিয়ে আমি আবার আমার হাতিয়ার নিয়ে শুরু করে দিলাম সে ভর্তা বানানো। আমি আগে থেকে এই জন্য বেশিরভাগটা স্ম্যাশ করে রেখেছিলাম, যাতে এখন কড়াইতে বেশি প্রেশার না দিতে হয়। এই ভর্তা বানাতে হাতের কিন্তু খুব সুন্দর ব্যায়াম হয়ে যায়। যারা বাড়িতে ব্যায়াম করেন না তারা কিন্তু এইভাবে ভর্তা বানাতে পারেন, খুব সুন্দর কাজ করবে। তো যাই হোক, এইভাবে করতে সমস্ত মশলা আর সবজিগুলোকে যখন সুন্দর মিলিয়ে মিশিয়ে দেবো, তারপরে সমস্ত মশলাগুলো আর সবজিগুলো মিলিয়ে মিশে গেলে এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে আমি ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেবো, যেহেতু এগুলো সেদ্ধ করা সবজি তাই বেশিক্ষণ ফোটাতে লাগবে না। যখনই দেখবো জলগুলো টেনে নিয়ে আমাদের ভর্তাটা একদম মাখো হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। আগেই বলেছি ফ্রিজে কুড়িয়ে কাচিয়ে শীতের যত সবজি আছে সব সবজি এর মধ্যে দিয়ে দেবেন, কোনো সবজি নষ্ট হবে না। আর শেষমেশে আমি দিয়ে দিলাম একটা লেবু। ভালো করে চেপে চুপে যত রস আছে লেবুর সব বের করে এর মধ্যে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। সব নাড়ানাড়ি চড়াচড়ি বন্ধ হয়ে গেলে গ্যাস বন্ধ করে দেবেন, আর সাথে সাথে আমাদের পাওভাজির তরকারি কিন্তু একদম তৈরি। যারা মনে করেন পাওভাজি বানানো খুব কঠিন, খুব ঝামেলার বিষয়, একদমই এগুলো ট্রাই করবেন না বাড়িতে, তাদের বলছি না, অবশ্যই এটা ট্রাই করবেন। এটা কিন্তু একদমই ঝামেলার বিষয় না, খুব সোজা, খুব সহজভাবে আমি সবাইকে দেখিয়ে দিয়েছি। এবার ঘরে যার যেরকম পাউরুটি আছে সেরকম পাউরুটি দিয়ে এটাকে সার্ভ করুন। পাউরুটি নেই রুটি দিয়ে খান, রুটি নেই শুধু খান, কিন্তু খান। এটা সত্যি ভীষণ কিন্তু টেস্টি হয়েছিল। মনে হচ্ছিল একেবারে মুম্বাইয়ের ফুটপাতের ধরে বসে খাচ্ছি। আমি তো সত্যি একদম ফিদা হয়ে গেছি এইভাবে পাওভাজি বানিয়ে। আমি তো ভাবছি এবারে একটা পাওভাজির দোকানই খুলে ফেলবো। যাই হোক, আমি সারাদিন অনেক কিছু ভাবি যেগুলো আমি জীবনে করি না, তো আমার কথা বাদ দিন। আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে এভাবে ট্রাই করবেন। আশা করি বাচ্চা থেকে বুড়ো আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, টাটা।